ফ্যানের সুইচটা অন করবেন। কেবল দেওয়া আছে 2 পিন প্লাগ। বাতাসটা এটার হটটাকে বাইরে নিয়ে Redien, more easy, more stylish. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম রেডিয়ানের আরেকটি নতুন এপিসোডে। আমি আপনাদেরকে আজকে রেডিয়ান একটা প্রফেশনাল হেয়ার ড্রায়ার দেখাবো। এটা হলো রেডিয়ান RN-8712 মডেলের। এটা 1200 ওয়াটের একটা হেয়ার ড্রায়ার। এটা হলো আপনার হট 3 সেট, টোটাল আপনি এটা 3 মোডের। এটা হলো হট এবং কোল্ড দুইটাই এটাতে আছে, এবং এটাতে আপনার হ্যাঙ্গিং লুপ আছে, হুক আছে, এবং আপনার এটার যেই মোটরটা অনেক পাওয়ারফুল মোটর। যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান তাদের জন্য এটা একটা বেস্ট হেয়ার ড্রায়ার। তো চলুন আমি হেয়ার ড্রায়ারটা আনবক্স করে দেখাই। এটা হলো ম্যানুয়াল। এই যে এখানে এই হেয়ার ড্রায়ারটার একটা বিষয় যেটা আমি মানে খুবই প্রয়োজনীয় টিপস, যেটা সবাই ফলো করবেন। যে সমস্ত হেয়ার ড্রায়ারের দুইটা সুইচ থাকে, ওই সমস্ত হেয়ার ড্রায়ার ব্যবহারের একটা নিয়ম আছে। সেই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করবেন। সেটা হলো, এটাতে একটা সুইচ হলো হিটারের আর একটা সুইচ হলো ফ্যানের। মনে রাখবেন, অবশ্যই ফ্যানের সুইচটা আগে অন করবেন, তারপরে হিটারের সুইচ। আপনি যদি শুধু হিটারের সুইচটা অন করেন তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আগে আপনি ফ্যানের সুইচটা অন করবেন। ফ্যানের সুইচটা আপনি আগে অন করবেন। এই যে এটা হলো ফ্যান, এটা এখন শুধু কোল্ড হবে। কোল্ডের মধ্যে হাই এবং লো আছে। আর আপনি যখন হিটার চালাবেন, তখন গরম বাতাসের দরকার হবে, তখন আপনি নিচের সুইচটাকে আপনি হাই লো করতে পারবেন। কিন্তু আপনি আগে সবসময় খেয়াল রাখবেন যে উপরের সুইচটা আগে অন করবেন, যেহেতু এটা ফ্যানের সুইচ আর এটা হলো নিচেরটা হলো হিটারের সুইচ। কখনো হিটারের সুইচ অন করবেন না, আগে ফ্যানের সুইচটা অন করবেন, তারপর আপনি হিটারের সুইচটা অন করবেন। আশা করি বুঝতে পারছেন। অনেকেই এই ভুলটা করে, তখন দেখা যায় যে হেয়ার ক্লিপারটা পুড়ে যায়। কারণ এটার ভিতরে কয়েলটা যখন হিট হতে থাকে তখন ফ্যানের বাতাসটা এটার হটটাকে বাইরে নিয়ে আসে, তখন আর আপনার এই আপনার ভিতরে আপনার অতিরিক্ত তাপমাত্রা আপনার এই হেয়ার ড্রায়ারটা পুড়ে যায় না এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না এবং লং টাইম চলে। তো সুতরাং সবসময় আগে ফ্যানের সুইচটা অন করবেন। আপনার ফ্যানের সুইচটা অন করার পরে তারপরে আপনি হিটারের সুইচটা অন করবেন। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের এই প্রোডাক্টের সাথে 1.5 মিটারের একটা কেবল দেওয়া আছে, 2 পিন প্লাগ। এটা অনেক কমফোর্টেবল এবং মিডিয়াম সাইজের একটা হেয়ার ড্রায়ার। তো প্রোডাক্টটা আপনাদের ভালো লেগে থাকলে আপনারা এটা পারচেস করতে পারেন রেডিয়ান ফ্ল্যাগশিপ স্টোর দারাজ মল থেকে অথবা সোহাটেড বিডি থেকে। আমাদের এই প্রোডাক্টের সাথে 6 মান্থ ফ্রি সার্ভিস পাবেন। আশা করি আমাদের প্রোডাক্টটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।